अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहु। अस्सलातु व सलामु अलैका या रसूल अल्लाह। अस्सलातु व सलामु अलैका या हबीब अल्लाह। अस्सलातु व सलामु अलैका या शाफिअ अल-मदनबीन। अस्सलातु व सलामु रहमतलिलआलमीन। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन वल आकिबतु लिलमुत्तकीन वस्सलातु वस्सलामु अला रसूलिहिल करीम। अरसलहु बिल हक़ बशीरा व नदीरा व दाइयन इलल्लाहि बिइज़्निही सिराजन मनीरा। अजमलिल अजमलीना व अकमलिल अकमलीना सय्यिदना व सनदना व मौलाना वालिही व असहाबिही व अजवाजिही व जुर्रियतिही व अहले बैतिही अजमईन। अम्मा बाद फऊज़ु बिल्लाह من الشيطان الرجيم। सकल मोहब्बती गुना माफिर क्याले पढ़ो नवाजे। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। أرسلناك إلا رحمة للعالمين। وقد قال النبي صلى الله عليه وسلم إن الجنة تشتاق إلى خمسة نفر تادي القرآن حافظ اللسان متع الجيان وبكس البريان ومن صلى على حبيب الرحمن। فقد قال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي
تسليما يا اللهم سلم اما গরিছিলাম মদিনার বুকে যাই গসনি আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ لا إله إلا
محمد رسول الله صلى الله عليه وسلم একটু محبت اسمে জাত গুনাহ মাফিল কে আলে আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আলগল মাঙ্গন একবা আর বাবলে না দেই তোর হইবে দেই মহরম মাস আল্লাহ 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 পাগল মাওয়ান এক বাগার বাপ লে না রে তোর হইবে এই মহরঙ্গন মশাল্লাহ আল্লাহ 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 পাগল মাওয়ান এক বাগার বাপ লে না রে তোর হইবে এই মহরঙ্গন মশাল্লাহ আল্লাহ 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 তুই মরিলে সঙ্গে সাথী তুই মরিলে সঙ্গে সাথী পাইবে না এক জগন পাগল মগন এক বাগার বাবলে না রে তোর হইবে রে মহরঙ্গন মশাল্লাহ আল্লাহ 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 মৌনরে গঙ্গাই হওটা তেজি দিন নজরাগিলে পাংশিগ দিবে তোমার গোলে শেষ করিবে হামিদের জীবন মনরে এক মশাল্লাহ আল্লাহ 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 পঙ্গডরে পঙ্গটা দেখতে নজরাগিলে কাশে দিবে তোমার গলে শেষ করিবে হামিদের জীবন বনরে এক মশাল্লাহ আল্লাহ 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 তুই মরিলে সঙ্গে সাথী তুই মরিলে সঙ্গে সাথী পাইবে না এক যৌবন পাগল বাওয়ান এক বাহার বাবলে না রে তোর হইবে রে মহরঙ্গন মশাল্লাহ আল্লাহ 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 পাগল মাওয়ান এক বাগার বাবলে না রে তোর হইবে রে মহরঙ্গন মশাল্লাহ আল্লাহ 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 মৌডরে বন্ধ বন্ধ বাসে যৌত জনজাই গাবে শত শত আদার গহরে কেউ তো যাবে না পাগল মহান মশাল্লাহ আল্লাহ আল্লাহ মৌডরে বন্ধ বন্ধ সে চৌত জনজাই যাবে শত শত আদার গহরে কেউ তো যাবে না বনরে এক মশাল্লাহ আল্লাহ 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 ওই কবরে সঙ্গে সাথে ওই কবরে সঙ্গে সাথে নবী নবী তোর পাগল মাওয়ান এক বাহার বাবলে রে তোর হইবে রে মহরঙ্গন এক বাঙার বাবলে না রে তোর হইবে রে মহরঙ্গন মশাল্লাহ আল্লাহ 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 পাগল মাওয়ান এক বাঙার বাবলে না রে তোর হইবে রে মহরঙ্গন মশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ
अल्लाहुम्मे सल्ला अल्लाहु अल्लाह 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 इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि सलातु वस्सलाम। अवस्थित कैरालपुर हायदारी युव संघर उद्योगे आयोजित चतुर्थ वार्षिक ऐतिहासिक सुन्नी महासम्मेलन सम्मानित मुहतरम मुकर्रम सभापति जनाब मोहम्मद मियादुर आली साहेब दामाद बरकत फी हायातिल बिही सकले मोहब्बत पड़ी आमीन। आजकल महाफिले सहसभापति हिसाब से मोहम्मद फोल्डोमियाम मोहम्मद रोशन आली मोहम्मद जलाल मिया दामाद बरकत फी हायातिल बिही सकले बोली आमीन। आजकल महाफिले प्रधान अतिथि प्रधान मेहमान आंतर्जातिक इति सम्पन्न आलेम दीन हजरतुल अल्लाह हजरत मौलाना शख सादी अब्दुल्ला सादिक साहेब दामत बरकत फी हायातिल बिही सकले बोली आमीन। आजकल महाफिले विशेष अतिथि आमार अत्यंत स्नेहे रोहानी सन्तान अत्यधिक मोहब्बत स्नेह करी भलोबासि हाफेजकारी हजरत मौलाना काजा आशिकुर रहमान आशिकी साहेब। आजकल महाफिले विशेष आकर्षण हजरत मौलाना हाफेज तजीमुद्दीन आशिकी साहेब प्रधान वक्ता हजरत मौलाना मुहिउद्दीन साहेब आमंत्रित मेहमान एलाकारी नक्षत्र जनाब अलहा शेख अब्दुल हाद चेयरमैन एक नौ चातलपाड़ी ओपी जनाब मोहम्मद रोबेल मेम्बर साहेब महफिल परिचालना रहेछेन सरवार मामुन अल कादरी एवं मोहम्मद उज्जवल मिया। अवस्थित आमार मुरब्बी बाबारा युवक भाई बंधुरा पर्दानिशीन आमार माओ भुनेरा छोट छोट मासूम बच्चारा सकलार प्रति आमी आभारी आमार अंतस्तर थेके जानाच्छि सालाम आस्सालामु आलाइकुम ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা করছেন সালামের জব দেন একেবারে মরার মতো হইছে জিন্দা হইছেন সালাম দেওয়া কি মাশাআল্লাহ ওয়াস ভালো আমল করি সালাম দেওয়া কি কে কোয়াজি এত ওয়াস হইলে কি লাভ হবে বাবা আমরা তো কন্টেন্ট দিকে তাকাই আসলে কিছু নিয়ে যাই না ঠিক কি না বলেন সালাম দেওয়া সুন্নাত মনে রাখবেন আজ থেকে ভুলবেন না সালাম দেওয়া কি সুন্নাত উত্তর দেওয়া ওয়াজিব মনে রাখবেন সালাম দেওয়া কি সুন্নাত উত্তর দেওয়া ওয়াজিব সালাম দিলে লাভ না লস কেমন লাভ দুনিয়াতে কি পাওয়া যায় দেখি না দেখে সালাম দেও না হাদিসের মধ্যে লেখছেন আইউল ইসলাম ও খাইরুল ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি রাসূলকে প্রশ্ন করেছেন সাহাবাই কেরাম আইউল ইসলাম ও খাইরুল ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কোনটি আল্লাহ রাসূল বলেন তুতিউমু তামা ওয়া তুকরু সালামা মান আরাফতা ওয়া মান লাম তারিফ জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ক্ষুধার্তকে খাদ্য দান করা ঠিক কি না বলেন ঠিক সম্পদ দেওয়ার মালিক কে আল্লাহ গরীব বানাইবার মালিক ও আল্লাহ সুন্দর বানাইবার মালিক কে আল্লাহ কালো বানাইবার মালিক কে আল্লাহ চক্ষু দিলেন কে আল্লাহ জবান দিলেন কে আশেপাশে গরিব মানুষ আছে তাদেরকে খাদ্য দান করা
এটা আল্লাহ রাসূল বলেছেন ইসলামের মধ্যে সর্বোত্তম একটি কাজ সুবহানাল্লাহ বলেন দুই নাম্বার হলো তুকরি সালাম মান আরাফতা ওয়া মান লাম তাআরিফ মুসলমান হলে সালাম দেওয়া সুবহানাল্লাহ বলেন মুসলমান হলে কি দেওয়া আগে সালাম না পরে সালাম আগে সালাম আসসালামু কাবলা কালাম কথা বলার আগে সালাম দিবেন সালাম সবাইকে দিবেন ঠিক কিনা বলেন আব্বাকে সালাম দিব আম্মাকে সালাম দিব স্ত্রী স্বামীকে সালাম দিবে স্বামী স্ত্রীকে সালাম দিবে আচ্ছা বলেন আজকের ওয়াজ মাহফিলের মধ্যে একজন এমন আছেন যে আমি আব্বাকে সালাম দিয়েছি আছেন নাই বড় ভাইকে সালাম দিয়েছি ইসলাম কি নিষেধ করেছেন দেই না কেন লজ্জা ইসলাম কি লজ্জা আছে বাবা সালাম দিবেন সালাম দিলে লাভ গুনাহ মাফ হবে মহব্বত সৃষ্টি হবে এবং ভিতরের মধ্যে অন্তরের মধ্যে হিনা বিদ্বেষ আছে এগুলো দূরীভূত হয়ে যাবে সুবহানাল্লাহ ঈমান তরুতাজা হবে জান্নাত নসিব হবে আমরা কি জান্নাত চাই কি চাই না আওয়াজ দিয়ে বলেন জান্নাত চাই কি চাই না জান্নাত নসিব হবে এটা মুখে বললে হবে না হাদিস আছে আল্লাহ রাসূল রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়ে বলে উম্মত রে লা তাদখুলুল জান্নাতা হে আমার উম্মতরা যাই না রাখো তোমরা কেহ জান্নাতে যাইতে পারবা না কেহ কেহ জান্নাতে যাইতে পারবা না হাত্তা তুমিনুন যতক্ষণ পর্যন্ত ঈমান গ্রহণ না করবে জোরে বলুন সুবহান ঈমান বিহীন লোক কোটিপতি হতে পারে সম্মানের অধিকারী হতে পারে জান্নাত নসিব হবে না জান্নাতে যেতে গেলে ঈমান থাকতে হবে ঠিক কি না বলেন ঠিক আল্লাহর রাসূল বলেন উম্মত লা তুমিনুন তোমাদের মধ্যে ঈমানদার হবে না হাত্তা তাহাব্বু যতক্ষণ পর্যন্ত এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের মধ্যে মহব্বত সৃষ্টি না করবেন ভালোবাসা সৃষ্টি না করবেন ততক্ষণ পর্যন্ত ঈমানদার হওয়া যাবে না আমরা কি আছে ভালোবাসা কার সাথে কত শত্রুতা আমি করতে পারবো ঠিক কি না বলেন কার শক্তি কি আছে এই হলো আমাদের বৈশিষ্ট্য আল্লাহ রাসূল বলেন তোমাদের মধ্যে মহব্বত হবে না যতক্ষণ পর্যন্ত এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাই দেখা হলে সালাম না দিবে ততক্ষণ মহব্বত সৃষ্টি হবে না আর মহব্বত সৃষ্টি না হলে ঈমানদার হওয়া যাবে না আর ঈমানদার না হইলে জান্নাতে নসিব হবে না চিল্লায়া বলেন সুবহানাল্লাহ আমরা সালাম দেওয়ার দরকার আছে না নাই আজকে থেকে বাড়ি থেকে আম্মারে সালাম দিব ঠিক কি না বলে ভাই প্রোগ্রামে একটা কথা বলে থাকি এক যুবক মাহফিল শেষ ওয়া শুনিয়া সালাম জীবন মারে দিছেন স্ত্রীর সালাম দিছেন রাত ১২টা মাহফিল শেষ আজকে মনে মনে ভাবছেন হুজুর যেহেতু বলছে আজকে প্রথম দিয়ে স্টার্ট করব সালাম আমার স্ত্রীকে সালাম দিব সুবহানাল্লাহ বলে রাত্র গভীর যুবক মাহফিল শেষে ঘরে যাইয়া তার স্ত্রী যখন ধরজা করলেন সালাম দিলেন আসসালামু আলাইকুম স্ত্রী খুব ব্যাপার কি এত রাতে সালাম দিলাছে বল হই বড়টা ধরছে নাউজুবিল্লাহ করেন কি ধরছে কার জীবন সালাম দিছে না আজকে এত রাত ১২টা সালাম দে মনে হয় মাতার দোষ এরপরে স্ত্রী একটা দূর দিলেন তার শাশুড়ির কাছে আম্মা গো ও আম্মা উঠেন তাড়াতাড়ি উঠেন দেখেন আপনার ছেলে মাথা গরম হয়েছে মন হই দর্শে বুতে জোরে বলুন নাউজুবিল্লাহ মা যখন কাছে আসলেন
মাকে সালাম দিলেন আসসালামু আলাইকুম, ব্যাপার কি? মা করতে তো জীবনে সালাম দিছে না, মন হই বেজাল লাগছে, নাউজুবিল্লাহ। মানে আসলে কি বেজাল লাগছে কি রহমত না দিবি? আমরা বুঝতে ভুল করি বাবা সালাম দিবেন, যত শত্রু আমি তাকে একদিন সালাম দিবেন, দ্বিতীয় দিন সালাম দিবেন, তৃতীয় দিন সালাম দিবেন, শত্রু মনে মনে ভাববো এর সাথে আর শত্রুতা আমি করা যাবে না, কারণ সে আমাকে সালাম দিয়েছে। জোরে বলুন সুবহান, এই জন্য আমরা সালাম দিব, ঠিক কিনা বলেন? এরপরে আমরা প্রশংসা জ্ঞাপন করব ওই মাবুদে যিনি আমাকে আপনাকে এই মাহফিলে এনেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ যদি ক্ষমতা না দেয় মাহফিলে আসার কোনো সুযোগ আছে? তারিখ করব, আল্লাহ প্রশংসা করব। আল্লাহ আমাদের কাছে কিছু পাওনা নাই বাবা, এতগুলো দিলে কিন্তু পাওনা নাই, আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যাইনারা করে আমার বান্দারা, আমি আমার আমি আমার বন্ধু তৈয়ার করছি, সৃষ্টি সৃষ্টি করেছি, রহমাতুলিল আলামিন নবী বানাইছি, ওই নবীকে ভালোবাসবা, ভালোবাসলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে, ঠিক কিনা বলে? নবীকে ভালোবাসলে ভালোবাসা কার হবে? আল্লাহ, ঠিক কিনা বলে? ভালোবাসার একটা কাজ হলো নবীর উপর দুরুদ শরীফ পড়া, ঠিক কিনা বলে? নবীর উপর দরুদ শরীফ পড়লে খুশি হয় কে? নবীও খুশি হয়, আল্লাহও খুশি হয়, ঠিক কিনা বলে? দরুদ ছাড়া কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হয় না। নিজের মধ্যে লিখে লিন্না দোয়া মাওকুফুন বাইনা সাবাই ওয়াল আরদিন, আল্লাহ রসুল বলে নিশ্চয় বান্দার দোয়া এটা আকাশের মধ্যে ঝুলতে থাকে, এটা উপরে উঠো না নিচন নামে না, লায়া সাআদু মিনহু মিনহা শাইয়ন, কোনো কাজে আসে না, ঝুলন্ত অবস্থায় থাকে, হাত্তা তুসাল্লি আলা নবীকা, যতক্ষণ পর্যন্ত আমার আপনার নবী রহমাতুলিল আলামিন নবীর উপর দুরুদ শরীফ পড়ানা হবে, চিল্লায়া বলেন সুবহান, নামাজও কবুল হবে না। কেমন নবী আল্লাহ পাক তৈয়ার করছেন, আর কেমন নবীর উম্মত হয়েছি, সুবহানাল্লাহ। বলেন যে নবী একটি মুহূর্ত মধ্যে বলতে পারে নাই, তাইফের ময়দানে নবী কত আঘাত পেয়েছেন তবু উম্মতি উম্মতি বলে কাঁদছে, ওদের ময়দানে আমার আপনার নবী রহমাতুলিল আলামিন নবী দান্দার মুবারক শহীদ করে দিয়েছেন, তবু নবী উম্মতকে বলতে পারে নাই, এখনো রওজা মুবারকে সাইয়া সর্বদাই উম্মতি উম্মতি বলে কান্তি আছেন, তিক্ষিনা বলে? ওই নবীর প্রেম ভালোবাসা অন্তর দরকার আছে না নাই? কেমন নবী আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বন্ধু রে, ও বন্ধু, আপনাকে আমি রহমাতুলিল আলামিন নবী বানাইলাম, 1 লক্ষ মতান্তর, 2 লক্ষ 24 হাজার নবী পয়গম্বর, কি কাউকে আল্লাহ রহমাতুলিল আলামিন বানাই নাই, ঠিক কিনা বলে? নবী আপনাকে না তাই না কাল কাউসার, আপনাকে কাউসারের মালিক বানায় দিলাম, ঠিক কিনা বলেন? ও নবী গো, আপনাকে আপনাকে জান্নাতের মালিক বানায় দিলাম, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, ও মায় নবী, ও বন্ধু গো, আপনাকে আমি আল্লাহ যাহা ইজ্জত দিলাম, সম্মান দিলাম, জান্নাতের মালিক বানায় দিলাম, আবে কাউসারের ইন্না তাইনা কাল কাউসার, কাউসারের মালিক বানায় দিলাম, যাহা কিছু আমি আল্লাহ দিলাম, রসুল গো আপনি খুশি হয়ে যান, জোরে জোরে বলুন সুবহান, আল্লাহ রসুলকে বলতেছেন হাবিব আপনি খুশি হয়ে যান। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ আমি খুশি না, ইন্নিল আরদা, আমি খুশি না। আল্লাহ ডেকে বলেন, বন্ধু কেন খুশি না,
আমার নবীজি বলেন ইন্নিল আরদু বিকুশিনা ওয়াল্লাযী বিয়াদি নাফসিহি আল্লাহ তোমার জালালিয়তের কসম করে বলি, শুধু এমনি বলি নাই, তোমার জালালিয়তের কসম করে বলি, ওয়াহিদাম মিন উম্মাতি ফিন্নারে আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি রাসূল কুশি না, চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেন আমার একটা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি রাসূল কুশি না, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবীর ভালোবাসা কেমন প্রয়োজন বাবা। ইব্রাহিম আলাইসাল্লাম আমরা সবাই চিনি, ইব্রাহিম আলাইসাল্লাম একজন পয়গম্বর, ঠিক কিনা বলে? ইব্রাহিম আলাইসাল্লাম কে দেখে বলেন বন্ধু রে, ও বন্ধু আমার পয়গম্বর, তুমি জমিনের মধ্যে একটু ভ্রমণ করো, তাহলে আমি আল্লাহ কত সুন্দর করে আসমান বানাইলাম, জমিন বানাইলাম, পাহাড় বানাইলাম, পর্বত বানাইলাম, ইব্রাহিম আশ্চর্যজনক জিনিস দেখতে পায় বা, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নির্দেশ দিলে ইব্রাহিম একটু জমিনের মধ্যে ভ্রমণ করো, আশ্চর্যজনক জিনিস দেখতে পাইবা। আসলে বলুন আল্লাহকে আমরা তালাশ করে পাবো? আল্লাহ সৃষ্টি জগৎ সম্পর্কে একটু চিন্তা করলে আল্লাহ যে কত মহান এটা আমার আপনার কাছে ধরা পড়ে, ঠিক কি না বলেন? ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ মোতাবেক জমিনের মধ্যে ভ্রমণ করতে লাগলেন, অতিক্রম করতে লাগলেন, যাইতে যাইতে বাবা গো ইব্রাহিম আলাইহিসসালাম একটা সাগরের কিনারের মধ্যে গেলেন, গিয়ে দেখতে পাইলেন ইব্রাহিম আলাইহিসসালাম দেখতে পাইলেন একজন আল্লাহর ওলি, সুবহানাল্লাহ বলেন আল্লাহর ওলি ওই সাগরের পানির উপর দিয়া হাইটা হাইটা যাইতেছে, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির ক্ষমতা আল্লাহ দিয়েছেন, ঠিক কিনা বলেন? আগামীকাল যদি হয় সাতল পার মেঘনা নদী দিয়ে একজন লোক পাড়ি দিছে, তাহলে এটা আমাদের আশ্চর্যের বিষয় না? ইব্রাহিম আলাইহিসসালাম তাজ্জব বলে ডাক দিলেন মাওলার দরবারে, আল্লাহ গো ও মায়ের আল্লাহ তোমার এক বন্ধুকে পানির উপর দিয়ে হাইটা যাইবার ক্ষমতা দিয়েছ, ও মাওলা গো আমাকে সেই ক্ষমতা তুমি দান করো, সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ পাক বলেন বন্ধু রে, ও বন্ধু ইব্রাহিম তুমি যদি আমার দরবারে দোয়া করছো আমি কবুল না করে পারি না, যাও বন্ধু ইব্রাহিম আমি তুমি নবী কো ক্ষমতা দিলাম, সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিসসালাম ওই পানির মধ্যে বাবা কদম রাখলেন, কদম রাখার পরে হাঁটতে শুরু করলেন, যাইতে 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 বাবা ওই আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলির সাথে সাগরের মধ্যখানে গিয়া সাক্ষাৎ হলেন, সুবহানাল্লাহ বলেন সাক্ষাৎ হলেন। ওই জায়গার মধ্যে বাবা দুইজনে মিলিত হলেন, মিলিত হওয়ার পরে সামনের দিকে বাড়লেন, বাড়ার পরে বাবা নামাজের সময় হইয়া গেলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিরা নামাজ পড়ে কি পড়ে না? আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই? আমার আল্লাহ পাক বলেন ও জগৎবাসী রে জানিয়ে রাখো আমি আমার বন্ধু যারা হয়ে যাই, আমার বন্ধু যারা হয়ে যায় লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজারুন তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, পরকালও কোনো ভয় নাই, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখেরা তো কোনো ভয় নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলি হতে পারি ইনশাল্লাহ। আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে এসেছে, সকলে বলুন আলহামদুলিল্লাহ। অনেকে সন্দেহ ভাবতে পারে যে প্রধান অতিথি স্যার আসে নাই, ইনশাল্লাহ আমাদের মাহফিলে এসেছে, সকলে বলুন আলহামদুলিল্লাহ। একটু উদ্দর করো সালাতু সালামহ সদাই দৌড় দোসং জাদাই নবী দরবারে দরবারে গয়াম
আওয়াজে পড়েন সাল্লাইতু সালামু জাদাই দৌড়ো দোসাং ও জাদাই নবীজি দরবারে এ দরবারে গয়াম দরবারে গয়াম গারে হাইরে যে দেই গাছে নবীর দেখা সয় নে সপনে হাইরে যে দেই গাছে নবীর দেখা সয় নে সপনে হাইরে জাগার নাম আরব হবে জাগার নাম আরব হবে বলছেন পুরো হওয়ারে পড়ো আদে গয়াম গারে বরণ সালা তোষা লাগ জাদাই দৌড় দোষা ও জাদাই ডবিজে দর বাদে এ দর বাদে গয়াম গারে দয়ালামুরা গুনা গারে দয়ালামুরা গুনা গারে দয়ালামুরা গুনা দয়ালামুরা গুনা গারে এ গারে গয়াম গারে পড়ন সেল তুসা লাগো জাদাই দৌড়ো দোসাং মজাদাই নবীজি দরবারে এ দরবারে গয়াম গারে হাইরে যে দেই গাছে নবীর দেখা সয় নে সপনে হাইরে যে দেই গাছে নবীর দেখা সয় নে সপনে হাইরে জাগার নাম আরব হবে জাগার নাম আরব হবে বলছেন পড়ো বাদে পড়ো বাদে গয়াম গারে বড়ন সেলাই দোসাং লাগো জাদাই দৌড়ো দোসাং মজাদাই নবীজি দরবারে এ দরবারে গয়াম বাবার আমার বন্ধুর আমার বলতেছিলাম এইবারে কি আলাইহি সালাতু ওয়াসসালাম ওই আল্লাহর ওলির সাথে সাগরের মধ্যে দেখা হলো দুইজনে মিলিত হইয়া বাবা সামনের দিকে একটু বাড়তেছেন বাড়তে বাড়তে হঠাৎ করে নামাজের সময় হইল সুবহানাল্লাহ বলেন নামাজ কোথায় পড়ব সামনের দিকে তাকায় দেখে গো আমার আল্লাহ ওই আল্লাহর ওলি এবং পয়গাম্বরের জন্য নামাজের ব্যবস্থা আমার আল্লাহ করে দিয়েছেন জোরে বলুন সুবহান আল্লাহ পারি কিনা বলেন আল্লাহ পারি কিনা মাল্লাহুল মাওলা ফালাহুল কুল মাল্লাহুল মাওলা ফালাহুল কুল যেই সমস্ত বান্দা বাড়ি আল্লাহর জন্য হয়ে যায় আমার আল্লাহ কো বান্দারে আমি আল্লাহ তোদের জন্য হয়ে যাই জোরে বলুন সুবহান দুইজনে মিললে বাবা ওই জায়গার মধ্যে নামাজ পড়লেন নামাজ পড়ার পরে ওইখান থেকে বাবা আবার রোয়ানা হয়ে গেল যাইতে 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 ওই যে বাইতুল মুকাদ্দাস ওই বাইতুল মুকাদ্দাসে গিয়া হাজির হইল জুরে বলুন সুবহান ওই বাইতুল মুকাদ্দাসে যায়া দুইজনে আবার বাবা নামাজের সময় হইল আবার কোথাও পানি নাই কোথায় উজু করবেন এই অবস্থার ভিতরের মধ্যে পড়ে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর ওলি ওই আল্লাহর ওলির হাতের মধ্যে একটা লাঠি ছিল ওই লাঠি দিয়া কিতাবের মধ্যে লেখেন বাইতুল মুকাদ্দাসের বাবা কোন একটা জায়গার মধ্যে যখন ওই লাঠি দিয়া একটু আঘাত করলেন আঘাত করার সাথে সাথে ওই জায়গা থেকে আল্লাহর কুদরতি পানি আল্লাহ বের করে দিলেন জোরে বলুন সুবহান আল্লাহ পারে কিনা পাথরের ভিতর থেকে পানি বের করে দেওয়ার মালিক কে আল্লাহ
দুই জনে মিলে উযু করলেন, উযু করিয়া দুইজনে আবার নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই আল্লাহর উলিকে জিজ্ঞেস করলেন, আল্লাহর উলি গো, তুমি কতদিন পর্যন্ত ইবাদত বন্দি করে আসতেছো? তোমার মধ্যে যে অবস্থা দেখা যায়। ওই আল্লাহর উলি ডাকটা বলে, আমি আল্লাহ আর কিছু করতে পারি নাই, তবে আল্লাহ আমার সকল আশা পূরণ করছে। একটা আশা নিয়ে আমি ঘুরতেছি, ইব্রাহিম নামে একজন পয়গম্বর ওই জমিনের মধ্যে, মক্কার জমিনের মধ্যে আগমন করেছেন। ওই ইব্রাহিম নবীর সাথে যদি আমি সাক্ষাৎ করতে পারতাম, আমার জীবনটা তার কাছে বিলাইয়া দিতাম। জোরে বলুন সুবহান। ইব্রাহিম আলাইহিসসালাম যেই মাত্র বললেন নাম, যেই মাত্র বললেন বাবা গো, ওই আল্লাহর উলি বলতে দেরি হলো না, জমির মধ্যে পয়রা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ গো তোমার কুদরত বুঝতে পারলাম না, আমার নামটা প্রকাশ করতে দেরি হইল, ওই লোকটা মরতে দেরি হলো না। আমার আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে বলে দেন, ইব্রাহিম রে, ও বন্ধু ইব্রাহিম, আগে বলেছিলাম আশ্চর্যজনক দিনই দেখতে পাইবা, তুমি আর বিলি না করে তার জানাজার নামাজ দিয়ে দাফন কাফন করে এখান থেকে রওনা হয়ে যাও। ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম বাবা তার দাফন কাফনের ব্যবস্থা করে বাবা ওইখান থেকে যখন রওনা হইল, যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেল, একটা জঙ্গলার মধ্য দিয়া যাইতে শুরু করলেন। সুবহানাল্লাহ বলে রাত্রবেলা জঙ্গলার মধ্যখানে দিয়া যাইতেছেন, যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হঠাৎ করে সামনের দিকে একটা বিরাট একটা বিকৃতি চেহারাওয়ালা লোক দেখতে পাইলেন। সুবহানাল্লাহ বলে মানুষ ধরা যায় না, ফেরেশতাও ধরা যায় না, শয়তানও ধরা যায় না, বিরাট বিকৃতি চেহারা। ইব্রাহিম আলাইহিসসালাম দেখে ভয় পেয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন। ওই লোকটা বলতেছেন, বন্ধু ইব্রাহিম, রে ইব্রাহিম তুমি ভয় পাইতেছ, তার কারণটা কি? সে বলতেছে না, আমি তোমাকে মাংস ধরতে পারতেছি না, শয়তানও ধরতে পারতেছি না, ফেরেশতাও ধরতে পারতেছি না, বিরাট বিকৃতি চেহারা, এই জন্য আমি ইব্রাহিম ভয় পাইতেছি। ওই লোকটা বলে, ইব্রাহিম বন্ধু গ, ও আল্লাহর বন্ধু, ভয় পাইলা, আমি মানুষ না জিন না, আমি একজন আল্লাহর পক্ষ থেকে নুরিতন ফেরেশতা ছিলাম। জুরে জুরে বলুন সুবহানাল্লাহ। কি ছিলেন? নুরিতন ফেরেশতা। ফেরেশতা তো এমন হতে পারে না। ইব্রাহিম আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, এ ফেরেশতা তোমার তো এই চেহারা হতে পারে না, ফেরেশতাদের চেহারা নূরানের চেহারা, তুমি বিকৃতি চেহারা হইয়া গেলা, তার কারণটা কি? ওই ফেরেশতা বলেন, বন্ধু ইব্রাহিম, ও আল্লাহর বন্ধু ইব্রাহিম, আমি একটা বিয়াদবি করেছি। কি বিয়াদবি করেছ? আর আজিমের মধ্যে আমার আল্লাহ তাআলা অসংখ্য ফেরেশতাদেরকে নিয়া রহমাতুল লিল আলামিন নবীর উপর দুরূদ শরীফ পড়তেছিলেন, নবীর আলোচনা করতেছিলেন, এই মুহূর্তের ভিতরে আমি একটা বিয়াদবি করেছিলাম, এই জন্য আমার আল্লাহ আমার বিকৃতি চেহারা বানায়া ওই জঙ্গলার মধ্যে পালাই দিলেন। জুরে জুরে বলুন সুবহানাল্লাহ। নবীর সাথে বিয়াদবি করে কেউ রক্ষা পাওয়া যাবে? ইব্রাহিম আলাইহিসসালাম তাজ্জব হয়ে গেলেন আর স্তম্ভিত হয়ে গেল। ফেরেশতা বলেন, ইব্রাহিম নবী গো, ও ইব্রাহিম নবী, আমি তো বিয়াদবি করেছি, এখন আপনি তো আল্লাহর পয়গম্বর, আল্লাহর বন্ধু, আপনি যদি আল্লাহর দরবারে দোয়া করেন আল্লাহ কবুল করবেন, আমার জন্য একটু দোয়া করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মাওলার দরবারে হাত বাড়ায় দিলেন, আল্লাহ গো,
মায়ের আল্লাহ ওই ফেরেশতা বুঝতে পারি না তোমার বন্ধুর সাথে বিয়া দিবি করেছে ও মায়ের আল্লাহ তুমি তাকে maaf করিয়া দাও ইব্রাহিম যখন আল্লাহর দরবারে দোয়া করলেন আমার আল্লাহ পাক ডাকদা বলে বন্ধু রে বন্ধু তুমি আমার দরবারে দোয়া করলে আমি তোরে বিতা দিতে পারি নাই আমি তোমার দোয়াটা কবুল করলাম জোরে জোরে বলুন সুবহান কবুল যেই মাত্র বললেন সাথে সাথে ওই বিকৃতিওয়ালা চেহারাওয়ালা ফেরেশতা আগের মতো একজন নুরিতন ফেরেশতা হইলেন জোরে জোরে বলুন সুবহান নুরিতন ফেরেশতা হয়ে গেলেন ওই ফেরেশতা বলতেছেন ইব্রাহিম ও বন্ধু আল্লাহর খলিল বন্ধু ইব্রাহিম আমি আপনার কাছে এই মর্মে কথা দিতে চাই কিয়ামত পর্যন্ত যত ইবাদত বন্দি করব কিয়ামত পর্যন্ত যত তাসবিহ তাহলিল পড়ব আপনি নবীর কাছে কথা দিলাম আখেরি নবী হযরত মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে আমি আল আমি সমস্ত আমলগুলো দান করে দিলাম জোরে জোরে বলুন সুবহানাল্লাহ আমার নবীর শান আছে না নাই আর সাজীব আছে কিনা বলেন আমার নবীর শান আল্লাহ হাবিবুল্লাহ দিয়েছেন ঠিক কিনা বলেন কেমন শান দিয়েছেন বাবা আমার নবী সাজিয়েছেন আমার নবীর সৃষ্টির শান দ্বারা ঠিক কিনা বলেন নবী যদি না বানাইতো আসমান জমিন আল্লাহ পাক কোনো কিছুই বানাইতে না ঠিক কিনা বলেন হাদিসের মধ্যে লেখেন আল্লাহর নবী যখন এই দুনিয়া থেকে চলে গেলেন রওজা মুবারকের মধ্যে সশরীরে জিন্দা অবস্থায় আছেন সুবহানাল্লাহ বলেন আমার নবী জিন্দা না মরা আবার বলে জিন্দা না মরা জিন্দা নবী ঠিক কি না বলে আবার নবী শান কত বলো জিন্দা নবী রওজা মুবারকের মধ্যে যখন ঘুমাইলেন আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর ইজ্জত কাকে বলে আমার নবীর সম্মানে আমার নবীর বুজুর্গের কারণে আমার নবীর মর্যাদার কারণে ও বাবারা কিতাব হাদিসের মধ্যে লেখেন যেই দিন আমার নবী রওজা মুবারকের মধ্যে শুয়েছেন সকালবেলা বাবা সত্তর হাজার ফেরেশতা আমার নবী রওজা মুবারকের মধ্যে পাঠিয়েছেন জোরে জোরে বলুন সুবহান কত হাজার সত্তর হাজার সত্তর হাজার ফেরেশতা আয়েশা বাবা কি করেন ফেরেশতাদের দূরের পাখাগুলি রওজা মুবারকের মধ্যে বিনয়ের সাথে বাবা বিসাইয়া ইউসাল্লু আলার নবী আমার নবীর উপর দরুদ শরীফ পড়তে থাকে সুবহানাল্লাহ বলেন ফেরেশতাদের কোনো ঘুম আছে আমরা বাবা কিছু সময় দরুদ শরীফ পড়ি আবার কিছু সময় ঘুমিয়ে যাই ঠিক কিনা বলে ফেরেশতারা একটা সেকেন্ড ঘুমায় না একটি মুহূর্ত আবার নবীর দরুদ বন্ধ করে নাই সত্তর হাজার ওই বিকাল পর্যন্ত আবার নবীর উপর দরুদ শরীফ পড়তে থাকে যখন সন্ধ্যা হয়ে যায় ওই সন্ধ্যা হওয়ার পরে আমার আল্লাহ তাআলা আরো সত্তর হাজার ফেরেশতা বিকালবেলা আবার নবীর রওজা মুবারকের মধ্যে পাঠিয়ে দেয় জোরে জোরে বলুন সুবহান সকালবেলা যারা এসেছেন তারা চলে যায় বিকালবেলা যারা এসেছেন ওই বিকালবেলা থেকে শুরু করে একবারে ফজর পর্যন্ত একটা সেকেন্ডও বন্ধ করে নাই আবার নবীর উপর দরুদ শরীফ পড়তে থাকেন যখন সন্ধ্যা সকাল হয়ে যায় আমার আল্লাহ আবার সত্তর হাজার ফেরেশতা পাঠিয়ে দেন সুবহানাল্লাহ বলেন সকালবেলা সত্তর হাজার ফেরেশতা বিকালবেলা সত্তর হাজার ফেরেশতা প্রতিদিন এই মুহূর্ত পর্যন্ত আসতেছেন কিতাবের মধ্যে লেখেন বাবা যারা সকালবেলা আসে বিকালবেলা আসে না যারা বিকালবেলা আসে সকালবেলা আসে না যারা দুনিয়াতে একবার আসছেন কিয়ামত পর্যন্ত আসবে না আমার নবী শানে আল্লাহ পাক যাকে যাকে সত্তর হাজার ফেরেশতা করে পাঠাইতেছেন জোরে জোরে বলুন সুবহান আমার বন্ধুর আমার এই দুনিয়া যখন ধ্বংস হয়ে যাবে ফানা হয়ে যাবে
সকল কিছু বন্ধ হয়ে যাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আবার কিয়ামত কায়েম করবেন হাশর ময়দান কায়েম করবেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নাইকা বলবেন ফেরেশতারা রে ও ফেরেশতারা যাও যাও তাড়াতাড়ি যাও আমার বন্ধুরে রওজা মুবারক থেকে ডাক দিয়ে নিয়ে আসো আমার বন্ধুর দ্বারা হাশর ময়দান কায়েম করব আমার নবীর সম্মান আমি আল্লাহ হাশর ময়দান কায়েম করে দিয়া দেখায়া দিব জোরে বলুন সুবহানাল্লাহ ফেরেশতারা বলবেন ইয়া আল্লাহ আমরা কোথায় গিয়ে আপনার বন্ধুকে ডাক দিব কোথায় গিয়ে পাবো আমার আল্লাহ দেখে বলেন ফেরেশতারা রে এ ফেরেশতারা যাও বের হয়ে যাও যাইতে যাইতে গিয়ে দেখবা একটা জায়গা থেকে নূর উপর দিকে উঠে আসেন ওই জায়গার মধ্যে যাইয়া আমার নবীকে ডাক দিবা ফেরেশতারা আল্লাহর কথা অনুযায়ী বাবা কিন্তু সামনে দিকে বাড়তে লাগলেন যাইতে যাইতে গিয়া ওই জায়গার মধ্যে দেখতে পাইলেন বাবা নূর উপর দিকে উঠতেছেন ফেরেশতারা বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ বলে ডাক দিলেন কিন্তু ওই জায়গাতে কোনো শব্দ আসে নাই কোনো আওয়াজও আসে নাই ফেরেশতারা একেবারে আল্লাহর দরবারে চলে গেলেন আল্লাহ গো উমাইর আল্লাহ তুমি না বলছো তোমার বন্ধুকে ডাক দেওয়ার জন্য কিন্তু আমি গিয়া ডাক দিলাম ওইখান থেকে কোনো শব্দ আসলো না কোনো সাড়াও পাইলাম না আমার আল্লাহ পাক বলবেন ফেরেশতারা রে ও ফেরেশতারা তোমরা আমার বন্ধুকে কি নাম ধরে ডাকছো জোরে জোরে বলুন সুবহান ফেরেশতারা বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ বলে ডাক দিয়েছি আমার আল্লাহ বলবেন হে ফেরেশতারা আজকের ময়দানে ইয়া রাসূলুল্লাহ না আজকের ময়দানে ইয়া হাবিবাল্লাহ না ওই জায়গার মধ্যে গিয়ে ডাক দিবা ইয়া শাফি আল মুজনবী সুবহানাল্লাহ বলেন ইয়া শাফি আল মুজনবিন বলে ডাক দিবা দেখবে আমার নবী উঠবেন বাবার আমার বন্ধুর আমার যখন আবার ফেরেশতারা যাইয়া ওই জায়গার মধ্যে গিয়া ইয়া শাফি আল মুজনবিন বলে ডাক দিলেন ডাক দেওয়ার সাথে সাথে 70,000 নূরের ফেরেশতা লইয়া আমার আপনার নবী রহমাতুল আলামিন নবী হাশরের ময়দানে দণ্ডায়মান হয়ে যাবে চিল্লায়ে বলেন সুবহানাল্লাহ মওতনি দাদো গালে বৌতনে গালে দেখবে জগত অন্ধকার সময় থাকতে ই আওয়াজ বাবা আসে কি দের আওয়াজ কি দেখো আইতাছে বাবা কিছু না আমার ভাই তোমার ভাই মাশাআল্লাহ দেন ঠিক কি না বলেন নবীজির প্রেমে একটু বলবেন আওয়াজটা একটু বের করেন মহব্বতে বলেন মওতনি দাদো গালে মওতনি ও গালে দেখবে সগন্ধ অন্ধকার সময় থাকতেন নামটি কর সার বলন সময় থাকতেন নামটি কর সার মওতনি দাদো গালে মওতনি দাদো গালে দেখবে সগন্ধ অন্ধকার সময় থাকতে নূর নবীজের নামটি কর সার বলন সময় থাকতে আল্লাহ নবীর নামটি কর সার দুই নয়নের বাণী সেজদা পড়ে ও দুই নয়নের পানি চেরে কান্দে নবী সেজদা পড়ে ও মাফ গডিয়া দাও গো আল্লাহ মাফ গডিয়া দাও গো আল্লাহ যত উম্মত গুনাহগার সময় দাগতে নূর নবীর নামটি কর সার বলন সময় দাগতে মৌতনে দাদো গালে মৌতনে দাদো গালে দেখবে জগত অন্ধকার সময় থাকতেন নামটি কর সার বলন সময় থাকতেন
তের নামটি গণসার আজরাইলা ছিলে পরে গলি জাগাবে তোর তোর কোডে আজরাইলা ছিলে পরে গলি জাগাবে তোর তোর কোডে রহমাতুল্লিল আলামিন নাবে করি দেশি ইন্তেজার সময় থাকতে নূর নবী যে নামটি গণসার বলন সময় থাকতে মামুদে গণসার মৌদনে দাদু কালে মৌদনে নৌকালে দেখবে সগন্ধকার সময় থাকতে নবী যে নামটি গণসার বলন সময় থাকতে আল্লাহ নবী নামটি গণসার ঠিক কিনা বলে সময় থাকতে নবীকে সাধন করতে পারো ঠিক কিনা বলে কবরের মধ্যে কি বাবাও যাবে না ভাইও যাবে না বন্ধু বান্ধব কেউ যাবে না যাবে সঙ্গী সাথী কে হবেন রহমাতুল্লিল আলামিন ঠিক কিনা বলে এই জন্য হাদিসের মধ্যে লেখেন প্রত্যেকটা মানুষের তিন প্রকার বন্ধু আছে এক প্রকার বন্ধু মৃত্যু পর্যন্ত যাবে আরেক প্রকার বন্ধু কবর পর্যন্ত যাবে আরেক প্রকার বন্ধু আপনার জান্নাত পর্যন্ত থাকবে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ সাহাবা ইকরাম বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহর নবী গো ওই তিন প্রকার বন্ধুর পরিচয় কি জানতে পারি আল্লাহ রাসূল বলেন এক প্রকার বন্ধু তোমার মৃত্যু পর্যন্ত যাবে ওরা কারা জানো নে ওই প্রকার বন্ধু তোমার সম্পদ ওই প্রকার বন্ধু তোমার টাকা পয়সা ওই প্রকার বন্ধু তোমার দুনিয়ার নারী গাড়ি ঠিক কিনা বলে বাবারে যখন আমার আপনার রুহটা বের করে দিবেন বলেন এই দুনিয়ার সম্পদ কি আমার আপনার থাকবে থাকবে কেউ থাকবে না বাবা এই জন্য রসুল বলেন বাবা এত কষ্ট করে পরিশ্রম করে টাকা পয়সা অর্জন করলাম যখন প্রাণ ভাইটা বের করে হয়ে যাবে বা মা বা ভাই বড় আত্মীয় সুজন পাগল পাড়া হয়ে যাবে তাড়াতাড়ি আপনাকে পঙ্ক গোসল দিয়ে কবরে নেওয়ার জন্য ঠিক কিনা বলেন এই জন্য বলেন এক প্রকার বন্ধু তোমার মাল সম্বর সাহাবা ইকরাম বলি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো দ্বিতীয় প্রকার বন্ধু কারা যারা কবর পর্যন্ত যাবে আমার নবীজি ডাকদা বলে সাহাবীরা রে ও সাহাবীরা ওই প্রকার বন্ধু তোমার পিতা মাতা ভাই বারাদার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যখন তুমি মরে যাবা সকল মানুষ পাগল হইয়া তোমাকে গোসল দিয়া কাফনের কাপড় পরাইয়া জানাজার নামাজ দিয়া বাবা রে ওই কবরের মধ্যে আপনাকে আমাকে শুয়াইয়া দিবেন ঠিক কিনা বলে শুয়াইয়া দেওয়ার পরে এই দুনিয়ার কোনো ইতিহাস নাই এই দুনিয়ার কোনো নজির নাই বাবা কেউ আমার আব্বার সাথে কবর মধ্যে একটা রাত্র থাকে আমার ভাইয়ের সাথে কবর মধ্যে একটা রাত্র থাকি এমন নজির আসেনি বাবা কেউ তাকিনি তাড়াতাড়ি দিয়া রে ওই কবর মধ্যে রাইখা আমরা সবাই চইলা আসি ঠিক কিনা বলে এই জন্য বলছেন রসুল দুনিয়ার বন্ধু বান্ধব যা দেখো এটা বাবা মৃত্যু পর্যন্ত আবার কবর পর্যন্ত এরপরে আর খুঁজে পাওয়া সবাই গ্রাম বলি আর সুনাল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো তৃতীয় প্রকার বন্ধু কারা আমার নবী ডাকদা বলে সাহাবীরা রে ও সাহাবীরা ওই প্রকার বন্ধু তোমার নামাজ ওই প্রকার বন্ধু তোমার নবীর সুন্নত ভালোবাসা ঠিক কিনা বলেন বাবারে বন্ধুরা বল যখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব নামাজ আপনার জন্য কবরের সাথী হয়ে যাবে নামাজ আপনার পুলসারাতের সাথী হইয়া যাবে নামাজ আপনার মিজানের সাথী হইয়া যাবে নামাজ আপনাকে জান্নাতের সাথী হইয়া যাবে চিল্লায়া বলেন সুবহানাল্লাহ ঠিক কিনা বলেন এই জন্য আল্লাহর রাসূল বলেন
যে মান হাফাজ আলাইহা কানাত লাহু নূরা ওয়া বুরহানা ওয়া নাজাত ইয়াউমাল কিয়ামা আল্লাহর রাসূল বলেন উম্মতেরা রে আমার উম্মতেরা যাইনা রাখো তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া থাকো তাহলে যদি নামাজকে রক্ষণাবেক্ষণ করে থাকো ওই নামাজ তোমার জন্য কাল কিয়ামতের ময়দানে আলো হইয়া যাবে নূর হয়ে যাবে আচ্ছা বাবা বলেন দুনিয়ার অন্ধকার রাতে চন্দ্র নাই সূর্য নাই অমাবস্যা রাত্রি অন্ধকার রাতে হাঁটতে কেমন লাগবে ভয় লাগবে খারাপ লাগবে কেউ যদি আপনাকে একটা লাইট আইনা দেয় তার জন্য দোয়া করবেন কিনা বলেন আশুর ময়দান জাহান্নামের উপর দিয়া 30,000 বর্ষ রাস্তা পুরুষ রাত হবে কেউ বাবা ওই রাস্তা বিকল্প এই রাস্তা ছাড়া কোনো বিকল্প রাস্তা থাকবে না এটা চুলের চাইতো চিকল হবে তুলুয়ার চাইতো দাঁড়ালো হবে বাবা এটা জাহান্নামের উপর দিয়া জান্নাতে যাইতে হবে ঠিক কি না বলে আল্লাহ রাসূল বলেন ওই জাহান্নামের মধ্যে আগুন রেখেছে ওই আগুনটাকে বাবা হাদিসের মধ্যে লেখেন 1,000 বছর তাপ দিয়েছেন এটা লাল বর্ণ হয়েছে আবার 1,000 বছর তাপ দিয়েছেন আবার এটা একেবারে সাদা বর্ণ হয়েছে আবার 1,000 বছর তাপ দিয়েছে ওই আগুনটা একেবারে কালো বর্ণ হয়েছে জোরে বলুন সুবহান এখন ফুলসরাটটা কি পর্ষা হবে না অন্ধকার হবে অন্ধকার হয়ে যাবে আল্লাহ রাসূল বলেন উম্মত রে এই আমার উম্মতেরা যাইনা রাখো তোমরা যদি নামাজ কি হিফাজত করো নামাজকে রক্ষণাবেক্ষণ করো ওই কোন সেরা অন্ধকার রাত্রে তোমার জন্য আলো হইয়া যাবে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ রাসূল বলেন কেমন আলো হবেন কেমন আলো হবেন নামাজওয়ালার জন্য 5টা পুরস্কার কয়টা পুরস্কার 5টা এক নাম্বার হলো মৃত্যুর যন্ত্রণা কম হবে সুবহানাল্লাহ বলেন মৃত্যুর যন্ত্রণা কম হবে দুই নাম্বার আযাবিল কবরি কবরের আযাব হালকা হবে সুবহানাল্লাহ বলেন তিন নাম্বার হলো ডান হাতে আমল নামা দেও হবে চার নাম্বার হলো পুরুষরা ইয়ামুরু আলা সিরাতি কাল বার্কিং একেবারে বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে কি আসতেছে পার হয়ে যাবেন পাঁচ নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাসূল বলেন বিনা হিসাবে জান্নাত দান করবে চিল্লায়া বলেন সুবহান নারে তাকবীর আল্লাহু আকবার সকালে সকলে বলুন আলহামদুলিল্লাহ একটু বড় করে বলেন আলহামদুলিল্লাহ একটু মহব্বতে বলেন সুন্নি জামাত জিন্দাবাদ সুন্নি জামাত জিন্দাবাদ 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 মহব্বত বলেন সুন্নি জামাত জিন্দাবাদ সুন্নি জামাত জিন্দাবাদ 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 আমরা সুন্নি জামাত কিনা বলেন আমরা সুন্নি জামাত কিনা বলেন তাহলে মহব্বত বলেন সুন্নি জামাত জিন্দাবাদ সুন্নি জামাত জিন্দাবাদ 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 সব শ্যাবলা সুন্দর দেশ মিলে মিশে আছি মোড়া নাই কোনো ক্লে
12 কোটি মানুষের শান্তির আবাস, 16 কোটি মানুষের শান্তির আবাস। ওই গো আমরা পেয়েছি না দাদ বলেন সুন্নি জামাত জিন্দাবাদ, সুন্নি জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। নবীজির মান হানি এমন আচরণ, গড়িতে দিব না বোড়া তাকিতে জীবন, ঠিক কিনা বলে নবীজির মান রানী এমন আচরণ, গড়িতে দিব না মোড়া তাকিতে জীবন। সেই শপথ গায়েব হোক মুদের অভিলাষ, সেই শপথ গায়েব হোক মুদের অভিলাষ। কণ্ঠে আছে মুদের আল্লাহ আহাদ বলে সুন্নি জামাত জিন্দাবাদ, সুন্নি জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। সাহায় আমানত মাখদুম কেল্লা শহীদ, প্রচার দিল এ দেশের ইসালাত তাওহীদ। ইয়া রাসূলুল্লাহ বলে সাহায় আমানত মাখদুম কেল্লা শহীদ, প্রচার দিল এ দেশের ইসালাত তাওহীদ। এ সগাই সবে মিলে তাদের জয় গান, এ সগাই সবে মিলে তাদের জয় গান। মিটে যাক আমাদের মনের সাদ বলুন সুন্নি জামাত জিন্দাবাদ, সুন্নি জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বলুন মারহাবা। আমার ভাইয়ের আমার, আমি তো আপনাদের এলাকায় সবসময় আছি, আমার জন্য দোয়া করবে, যেহেতু বিশেষ উদ্দেশ্যে সব আপনাদের মা দেশে উপস্থিত হয়েছে, ওনার থেকে জ্ঞান গর্ব আলোচনা শুনবেন। আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুন্নিয়তের ভিতরে ইমান মজবুত রাখার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। কারণ বাবা বর্তমান যুগে ফেতনার জামানার মধ্যে মানুষ পাগল হয়ে গেছে ইমান লুণ্ঠন করার জন্য। আহলে হাদিস আছে এক খবিশ, যারা বলে মুনাজাতের দরকার নাই, নাউজুবিল্লাহ বলে মুনাজাতের দরকার নাই, খানা পিনার মধ্যে কোনো কিছু নাই, মিলাদ কিয়াব নাই, এরপরে আপনার নামাজের মধ্যে দেখবেন এসে এদিক সেদিক করে আসেনি। আমাদের এলাকার কবি আছে, ওই যে আমি যেই জায়গার তাকিয়ে না বাবা একেবারে ভরপুর হয়ে যেতেছে এই সমস্ত বাতিল ফেরকা থেকে। আল্লাহ পাক আমাদের, আল্লাহ রসুল বলে 1400 বছর পরে আমার উম্মতের মধ্যে এমন কষ্টকর হয়ে যাবে ইমানকে রাখার জন্য, জ্বলন্ত কইলাহাদের মধ্যে রাখলে যত কষ্ট হবে ইমান রাখা তত কষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলে। এই ফেতনার জামানার থেকে যারা নবী বিদ্বেষী, সাহাবায়ে কেরাম বিদ্বেষী, আল্লাহর উলির বিদ্বেষী, যারা আহলে বাইতের বিদ্বেষী, আমরা তাদের পক্ষে, তাদের পক্ষে আমরা আহলে সুন্নত ওয়াল জামাতের পক্ষে থাকতে চাই, ঠিক কিনা বলে। হা তোরাই বলে নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত, আহলে সুন্নত ওয়াল জামাত, আহলে সুন্নত ওয়াল জামাত। সকলের প্রতি প্রত্যাশা রেখে, দোয়ার প্রত্যাশা রেখে আমি আমার আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।